এখানে হচ্ছে যাবই মেট সিন চলছে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। I am sitting back against the door. I can hear your laugh resonate behind that door. You don't even see me when she's there. I could disappear, you wouldn't even বুঝতে পারছি না কি করবো। কি অসাধারণ, তাই না? Hello guys, I am Raya Chatterjee. Hey yo, welcome back to my channel, welcome back to a new vlog. তো আজকে আমরা ফুল ফ্যামিলি, মানে ফুল হচ্ছে চ্যাটার্জি ফ্যামিলি মিলে বেরিয়ে পড়েছি ওয়াটারফল দেখতে যাব বলে, ওয়াটারফলস দেখতে যাব বলে। তো বেসিক্যালি এটা হচ্ছে ফুজেরাতে। প্রচুর ব্লগার্সরা কভার করে নিয়েছে, বাট আমার হয়ে ওঠা হয়নি, মানে কভার করা হয়নি বা দেখা হয়নি। তো তার জন্য আজকে একটা প্ল্যান করে সকালবেলা ঘুম থেকে উঠেই বলেছি চলো আজকে ডলসি গুচি সবাই মিলে আগে ওইটা দেখতে যাব, মানে ওটা এনজয় করতে যাব। তো এখন রাস্তার মাঝখানে রয়েছি, খুব সুন্দর সুন্দর, মানে চারিদিক হচ্ছে একদম পুরো মরুভূমি শান্ত হয়ে আছে, আর ওয়েদারটা হচ্ছে খুব ভালো। আচ্ছা, আর আরেকটা তোমাদের দেখাবো যে মরুভূমি থেকে কিভাবে আমরা পাহাড়ের দিকে যাচ্ছি, ট্রানজিশনটা কিরকম হচ্ছে। পেছনে বাচ্চা বাটি পুরো প্যাক হয়ে গেছে, খুব এনজয় করছে। হ্যালো, এই দেখো তিনজনে মিলে বসে আছে। আচ্ছা, তোমাদের ড্রেসটা দেখাচ্ছি আমি, নেবে ড্রেসটা আজকে একদম সুন্দর সুন্দর। আজকের থিম হচ্ছে ব্লু, গুচি হচ্ছে ব্লু ফ্রক, আর ডলসিও ব্লু, ডিপ ব্লু। ডলসি ডিপ ব্লু আর গুচি হচ্ছে লাইট ব্লু। আচ্ছা, আরেকটা তোমাদের কথা বলে দিই, আজকে অনেক কিছু করার প্ল্যান আছে। আজকে দুপুরবেলা মারফা, মানে সুক আল মারফা, যেটাকে আমরা দুবাইয়ের থাই সুক বলেও চিনি, সেখানে ওদের নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। ওখানে একটা ডগ শো, মানে পেট শো হচ্ছে। তাহলে চলো এনজয় করা যাক আমাদের ন্যাচারাল বিউটি। আচ্ছা বলো তো, ব্যস্ত জীবন থেকে এরকম একটা দিন চুরি করে নেওয়াই যেতে পারে, আর সময় কাটানো যায় প্রকৃতির সাথে। রাস্তা ওরা খুব সুন্দরভাবে মেনটেন করেছে, প্রচুর রেস্ট এরিয়াও আছে তার সাথে। রাস্তার মাঝে মাঝে যেখানে একটু থেমে প্রাকৃতিক সৌন্দর্য যেমন তোমরা অনুভব করতে পারো, তেমনি একটা চা সাম্বুসা ব্রেক নেওয়া যেতেই পারে। শারজা থেকে ফুজাইরার দূরত্ব 130 কিলোমিটার, আর জার্নির সময় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। তবে অবশ্যই নির্ভর করে রোডের কন্ডিশনের ওপর। 5টা টানেল ক্রস করে শেষমেশ আমরা পৌঁছলাম ফুজেরা। ইয়ো বেরিয়ে গেছি টানেল থেকে, দেখে নাও একবার ভিউটা। দেখতেই পাচ্ছ পুরো একদম পাহাড় শুরু হয়ে গেছে, আর এখানে ছোট ছোট অনেক ফ্রুট মার্কেট রয়েছে, গাড়ি যাচ্ছে। আর এখানে হচ্ছে এরকম ছোট্ট ছোট্ট গাড়ির ভেতর ওরা হচ্ছে ফ্রুটস বিক্রি করে। হে ইয়ো ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ, নিউ এপিসোড। এটা বলার পর এতটাই জোরে ওয়েলকাম বলো, এত এক্সপ্রেশন দিয়ে তোমাদের বলে হে ইয়ো, ব্যাস এনার্জি ড্রিঙ্ক খেতে হবে, তারপর নেক্সট সেশন শুরু হবে। একদম মনে হচ্ছে না গ্রিসে চলে এসেছি। জাস্ট আর্কিটেকচারটা দেখো, অসাধারণ, পুরো হাওয়া দিচ্ছে, একটা খুব চিল্ড বলবো না, বাট সুদিং একটা এনভায়রনমেন্ট। ওই দূরে সবাই চলছে, মানে মেলবন্ধনটাই হচ্ছে অসাধারণ। ওইদিকে সমুদ্র, ওইদিকে পাহাড়, এদিকে ওয়াটারফলস, অ্যামেজিং। আমাদের চুন্নমুন্নুকে নিয়ে আজকে আমরা এনজয় করতে চলে এসেছি। একদম প্ল্যান ছিল না, এটা একটা আনপ্ল্যান ট্রিপ। ঘুম থেকে উঠেছি, মিস্টার চ্যাটার্জি বলতে চলো এত সুন্দর ওয়েদারে জাস্ট বেরিয়ে পড়া যাক। তো একদম সেজে গুজে চলে এসেছে। আচ্ছা, ডলসির আর গুচির ড্রেসটা আমি দেখিয়ে দিই, ক্যামেরাটা এখন আমার হাতে। আজকেও পরে নিয়েছি সেই বড় বড় সানগ্লাস, তোমাদের টিপস অফ দ্য ডে দিয়েছিলাম না, সেই একই ঘটনা। আচ্ছা, তোমাদের একটা কথা বলে দিই, অরিন্দমরা ফ্রাইডেতে একটা স্যান্ড ডিউন্সে পিকনিক করেছিল, ওটা হচ্ছে বারবিকিউ পার্টি। তো এই ব্লগটার মধ্যে ওখানে কিছু ক্লিপিংস তোমাদের দিয়ে দেবো, তোমরাও যাতে এনজয় করতে পারো। আচ্ছা, ওখানে লাইভ হয়েছিল কাসবা, যেটাকে বলে কাপসা, বোধহয় কাপসা যেটাকে বলে, মানে আরবিক বিরিয়ানি যেটাকে বলে, ওটা আর বারবিকিউ। তো অসাধারণ হয়েছিল, যে কুক উনিও দারুণ বানিয়েছিলেন। তো ওটার ক্লিপিংস আর সব কিছু তোমাদের এই ব্লগের মধ্যে দেওয়া থাকবে। স্ট্যান্ডবোর্ডে করে নিচে যাওয়া, ওটার তো দুর্দান্ত সিন রয়েছে। তো
আমরা একটা কফি ব্রেকের জন্য দাঁড়িয়ে গেছি, আমাদের জন্য হট কফি বলেছে আর ইয়ানের জন্য কোল্ড কফি। তো এখানে এসে একটা বিশেষ জিনিস তো করলো, আফটার অল আই এম এ ফুড ব্লগার, তো নতুন নতুন ফুডের সম্বন্ধে তোমাদের খোঁজ খবর দেওয়াই হচ্ছে আমার কাজ। সেটা হচ্ছে কারাক্টি। হ্যাঁ, এটা নতুন কিছু না, কারাক্টি সবাই জানে, অ্যান্ড ইউএই ফেমাস ফর দেয়ার কারাক্টি। তো আজকে আমি দেখলাম এখানে এসে কারাক কেক, তাহলে চলো দেখানো যাক। तो भैया व्हाट इज करक केक, आप थोड़ा बोल दीजिए। करक केक सेम केक है लेकिन उसके नाम करक केक ऐसा गया। मतलब कुछ स्पेशल कुछ है क्या इसके अंदर या ऐसे ही नाम, मतलब करक केक? सादा केक है। करक केक। आप प्राइस बोलिए इसका कितना? 1 dirham 1 dirham। तो एक दे दीजिए, मुझे ओपन करके दिखाना भी है व्यूअर्स को। मैं देखी, তাহলে চলো এটার আনপ্যাকিং করা যাক। হোয়াট ইজ কারাক কেক? আমার ব্লগে খাওয়ার থাকবে না তাহলে তো ব্লগই হবে না। তো চলো খোলা যাক। প্যাকেজিংটা কিন্তু অসাধারণ, ইটস লাইক এ টফি অর ক্যান্ডি। সেই চকলেট খুলতাম না ছোটবেলায়, লাইক দ্যাট। তো খাজানা বেরিয়ে গেছে। এটা বেসিক্যালি একটা ছোট্ট পাউন্ড কেক, মানে টি কেকও বলা যেতে পারে, বাট এটা খুব মানে আই ক্যাচিং করেছে ওরা পুরো প্যাকেজিংটা, আর ব্যাপারটাও খুব ইন্টারেস্টিং কারণ নামটা রয়েছে কারাক কেক। আর দোকানটা হচ্ছে হাউস অফ টি। তোমরা যারা এখানে আসো ফুজেরাতে, সরি কাটিট, কোরফাক্কানে, তো এখানে এসে অনায়াসে খেতে পারো, আর এইখানেই অনলি পাবে এই কারাক কেকটা। ওয়েস্ট বেঙ্গল বলো, ইন্ডিয়া বলো, যেমন গরু চড়তে দেখা যায় এখানে কিন্তু সেরকম উট চড়তে দেখা যায়। আর জাস্ট কালারটা দেখো, প্রচুর হিন্দি সিনেমা শুটিং এখানে হয়েছে, সেই নামি দামি সিনেমাগুলো প্রচুর এখানে, অনেক জায়গায় এখানে শুটিং হয়েছে, মানে দিস ইজ দ্য পারফেক্ট প্লেস ফর শুটিং। হ্যাশট্যাগ সুক মারফা। তো তোমাদের বলেছিলাম আজকে সন্ধ্যাবেলা একটা স্পেশাল জায়গায় নিয়ে যাবো, তাহলে জার্নি এখান থেকে শুরু হয়ে গেছে। চলো ভেতরে ঢুকে দেখা যাক কি কি চমক আছে, এসো আমার সাথে। তো চারিদিকে প্রচুর মানে বিভিন্ন ধরনের ব্রিডের রয়েছে, তার মধ্যে মানে এত ভালো লাগছে জায়গাটা, মানে ভাইবসই একটা আলাদা, মানে ফুললি পজিটিভ ভাইব। আমি দেখে জাস্ট পাগল হয়ে গেছি। প্রচুর ছোটো ছোটো টয় পম রয়েছে, যেটা দেখে আমি অরিন্দমের অলরেডি মাথা খাওয়া শুরু করে দিয়েছি। খুব ভালো লাগছে এক কথায়, জাস্ট তোমরা দেখতে থাকো। এই যে রানিং শোটা হলো, এটা হচ্ছে এই ডগের নাম হচ্ছে পার্টিকুলারলি হচ্ছে সালুকি, এটা হচ্ছে ইউএই ন্যাশনাল ডগ। তো এই জায়গাটাতে রয়েছে সমস্ত টয় পম পুডল সব কিছু রয়েছে। সো সুইট, দেখতেই পাচ্ছ। তো ওই দিক থেকে আমরা এদিকে ভেতরে ঢুকছি, আরও যত ভেতরে যাবে তত কোর জায়গায় আমরা যেতে পারবো। প্রচুর ব্রিডের এখানে রয়েছে, তবে বেশি কিন্তু পিটবুলি দেখতে পাচ্ছি। আর ওখানে টয় পমের যে আরেকজনের সাথে কথা হলো, ওর কাছে প্রচুর রয়েছে। ফাদারের ছবি আমি নিয়েছি, ভিডিও নিয়েছি, যে বেবিসগুলো অলরেডি গাড়িতে রাখা রয়েছে। তাহলে চলো আগে বাড়া যাক। এটা হচ্ছে কোর জায়গা, ওখানে একটা সুন্দর ছোট্ট রেস্টুরেন্টও করেছে। ওয়াও, দেখতে পাচ্ছ মিটু। হ্যালো। Not hello, Mila. Hi, Mila. Come and check which you like for them. Yeah, sure. কত ভ্যারাইটিস কালার্স রয়েছে, দেখো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তাহলে ব্লগটা শেষ করার পালা চলে আসলো। খুব এনজয় করলাম, আশা করি তোমরাও খুব এনজয় করেছো। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কিছু চমকের সাথে। তাহলে আসি, টাটা।